আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি বানাবো দারুণ সুস্বাদু একটি পায়েস। পায়েস বানানোর জন্য আমি নিয়েছি 1 লিটার লিকুইড দুধ, 1 কাপ চিনি, পোলাওয়ের চাল 250 গ্রাম, তেজপাতা 4টি, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়েছি। এখানে আমি পোলাওয়ের চালকে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় দুধটা জাল করতে বসিয়েছি। দুধটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পোলাওয়ের চাল 1 চামচ করে। চালটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি, দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। যখন এটা খুব ভালোভাবে হয়ে যাবে এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন ঘন হয়ে আসবে দুধটা তখন বুঝতে হবে আমাদের পায়েসটি হয়ে গেছে। এটা খেতে দারুণ সুস্বাদু। এভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন। এর মধ্যে আমি কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেলটা মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পেস্তা বাদাম কুচি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাজু বাদাম। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু পায়েস। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।